ফ্যামিলি, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত ও ভালোবাসা। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সানডে, তো একদম সকাল সকাল, আর এখন বাজে 8টা। তো ফ্রেশ হয়ে নিয়েছি, এখন করব ব্রেকফাস্ট। তো ব্রেকফাস্টে কি কি আছে তোমাদের এক ঝলক দেখিয়ে নেই, তো দেখতে থাকো। তো দেখো, আজকে আমার ব্রেকফাস্টে আছে নিরামিষ খিচুড়ি, আরও দেখো এখানে আছে পায়েস। তো এখন খেয়ে নে তারপরে তোমাদের সাথে কথা বলবো। হ্যালো বন্ধুরা, দেখো এখন খাওয়া আপেল। ঠান্ডার দিনে তোমরা বেশি বেশি করে ফলমূল খাবে, শরীরে এনার্জি আসবে। তো দেখো আমি খাচ্ছি। ফলমূল খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো। এইমাত্র লাঞ্চ করলাম, লাঞ্চ করে দেখো, আর দেখো বাবু শুয়ে আছে। তো বাবু উঠুক, এখন অনেকটাক্ষণ ও ঘুম পারবে। তো শুয়ে থাক, ও উঠলে তোমাদের দেখাবো। আরো এখন আমি অল্প রেস্ট করবো। বন্ধুরা, একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে চলে এলাম কথা বলতে। আর এখন বাজে 2:20, আর দেখো বাবু এখনো শুয়ে আছে। আর আমার দাঁতেরটা, কালকে তোমাদের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার দাঁতের অল্প হয়েছে, ডাক্তারের সাথে কথা বললাম, ডাক্তার দাওয়াই ওষুধ দিয়েছে। তো খেতে থাকি, দেখা যাক কতটুকু কি হয়। তো বন্ধুরা, এখন বাজে 9টা, রাত 9টা, আর এখন ডিনার করব। তো আমার ডিনারে আজকে কি আছে তো তোমাদের এক ঝলক দেখিয়ে দেয়। আর এখানে ভাই আর আমার ছেলে শুয়ে আছে, আর তোমাদের দেখাচ্ছি আজকে ডিনারে কি আছে। আজকে ডিনারে আছে চিকেন, একদম ঝোল ঝোল, লাল ঝোল। দেখো চিকেনের কালারটা কি সুন্দর এসেছে। তো আজকে সানডে স্পেশাল চিকেনের ঝোল। ডিনার করলাম, ডিনার কমপ্লিট। তো এখন বাজে 10টা। আর ভিডিওটা তোমাদের কিরকম লেগেছে কমেন্ট করে জানাতে ভুলো না। আর আজকের মতন ভিডিওটা এখানে স্টপ করছি। তো টাটা, বাই বাই, লাভ ইউ অল।